আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি রেসিপি। খুব সহজেই তৈরি করে রমজান মাসে পুরো মাস জুড়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। শুধুই রমজান মাস না, এমনিতেও বিকেলবেলার নাস্তা, বাচ্চাদের টিফিন এবং মেহমানদারিতে দেয়া যেতে পারে। চিকেন স্ট্রিক্স তৈরি করার জন্য আমাদের লাগবে মুরগির বুকের মাংস। এখানে আমি বড় সাইজের 2টি পিস নিয়েছি, আপনারা চাইলে একটি পিস দিয়েও করতে পারেন। এখন এই পিসগুলিকে আমি চিকন চিকন স্লাইস করে কেটে নিব। একদম চিকন না, প্রায় 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিব। এখন আবার চিকেনের এই পিসগুলিকে ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিব। একদম পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না। খুব বেশি মোটা করলে সেদ্ধ হতে চাইবে না, আবার পাতলা করলে একসাথে জোড়া নিতে চাইবে না। তাই সাইজটা একটু বুঝে শুনে করে নেবেন। সবগুলি চিকেন টুকরো করা হয়ে গিয়েছে। এখন বাকি যে পিসটা আছে সেই পিসটাকেও সেমভাবেই টুকরো করে নেব। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি ঠিক কী সাইজের করে টুকরো করে নিয়েছি। এখন চিকেনটাকে একটি বাটিতে ট্রান্সফার করে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। লবণ নিয়েছি পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে নিয়েছি, মরিচ নিয়েছি পরিমাণ মতো, জিরে গুঁড়ো নিয়েছি 1/2 চা চামচ, গরম মশলা 1/2 চা চামচ দিলাম, তান্দুরি চিকেন মশলা 1/2 চা চামচ দিলাম এবং কাঁচামরিচ পেস্ট দিলাম পরিমাণ মতো। কাঁচামরিচটা পুরোপুরি পেস্ট করে নিয়ে হালকা একটুখানি থেতো করে নিয়েছি। এখানে আপনারা ধনেপাতা পেস্টও ইউজ করতে পারেন। সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। লবণ এবং মরিচের পরিমাণটা আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে। যদি একটু ঝাল খেতে চান সেক্ষেত্রে মরিচটা একটু বাড়িয়ে দিবেন। এখন সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে মাখানোর প্রয়োজন নেই, সবগুলির গায়ে যেন একটুখানি লেগে যায় ওইভাবে একটু মাখিয়ে নিলেই হবে। মাখানোটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন একটি সাইডে রেখে দিব। আরেকটি প্লেটে নিয়ে নিব 1/2 কাপ পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে একটি লিকুইড ডো তৈরি করে নেব। পানিটা একটু বুঝে শুনে দিবেন, খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, তো আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। আরেকটি প্লেটে নিয়ে নিলাম কিছু শুকনো ময়দা, আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। চিকেনের ব্রেস্টটা নিয়ে আসলাম, সাথে কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম। এখন একটি সাসলিকের কাঠির মধ্যে 5-6টা চিকেনের টুকরার মতো গেঁথে নিব। আর এই সাসলিকের কাঠিটা কিন্তু আমি কোনো প্রকার আগে থেকে ভিজিয়ে রাখিনি। এই রেসিপির ক্ষেত্রে কাঠিটাকে আগে থেকে ভেজানোর কোনো প্রয়োজন নেই। চিকেনগুলি গাঁথা হয়ে গিয়েছে। প্রথমে যে শুকনো ময়দাটা নিয়েছি সেখানে একবার গড়িয়ে নিব, তারপরে যে লিকুইড ডোটা করে নিয়েছি সেই ডোটার মধ্যে গড়িয়ে নিব। ডোটার মধ্যে একটু ভালোভাবে লাগিয়ে নেবেন, এতে করে ব্রেড ক্রাম্বসটা খুব সহজেই চিকেনের গায়ে লেগে যাবে। এখন চিকেনটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিব। হাত দিয়ে একটু ভালোভাবে যে ফাঁকা অংশগুলো আছে সেই অংশগুলোতেও ব্রেড ক্রাম্বসটা দিয়ে দিবেন। এতে করে যখন চিকেনটা ভাজা হবে তখন খুব ভালোভাবে ক্রিস্পি হবে। এখন আবারও যে লিকুইড ডোটা করে রেখেছিলাম সেই ডোটার মধ্যে গড়িয়ে নিব। লিকুইড ডোটার মধ্যে 2 বার গড়িয়ে নিলে এই চিকেনটা খুব ভালোভাবে ক্রিস্পি হয়। এখন আবারও আমরা ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নেব। আর এই পর্যায়ে যখন ব্রেড ক্রাম্বসটা লাগানো হবে তখন হাত দিয়ে একটুখানি চেপে চেপে লাগিয়ে দিবেন। ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে মুঠ করে ধরে চেপে চেপে লাগিয়ে দিবেন। আমার চিকেনের স্লাইসটা করা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলি চিকেনের স্লাইস তৈরি করেছি। যারা সংরক্ষণ করতে চান তারা এই পর্যায়ে একটি জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে 1 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে হাই হিটে গরম করে এখন এর মধ্যে দিয়ে দিলাম চিকেনের স্লাইসগুলি। চুলার আঁচটা এই পর্যায়ে থাকবে মিডিয়াম টু লোতে। প্রথম পর্যায়ে একদম হাই হিটে চুলার আঁচটাকে দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম টু লোতে দিয়ে চিকেনের স্লাইসগুলিকে ভেজে নিতে হবে। তা না হলে ব্রেড ক্রাম্বসগুলি পুড়ে যেতে পারে এবং ভিতর থেকে চিকেনটাও সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তো একটুখানি সময় নিয়ে, খুব বেশি সময় না, 8 থেকে 10 মিনিট লাগে একটি চিকেনের স্লাইস ভাজা হতে।
চিকেনগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন একটি কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিব। এতে করে চিকেনের গায়ে লেগে থাকা এক্সট্রা তেলটা শুষে নিবে। এখন আরেকটি প্লেটে টমেটো সস এবং মায়োনিজের সাথে পরিবেশন করছি। আপনারা আপনাদের যে কোনো সস অথবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।